আম, আমার কাছে মনে হয় যে ইউনো এই যে স্কোয়াডটা, আমাদের স্কোয়াডের মধ্যে প্লেইং ইলেভেনেও যে কয়জন নতুন প্লেয়ার আর কি, যারা এই সিজনে সাইন্ড ইন হয়েছে, ওদের সংখ্যা অনেক বেশি। সো দিন শেষে এরকম না যে দের ইজ আ হিউজ লাইক ভেরি বিগ কোর যারা একসঙ্গে অনেকদিন ধরে খেলছে, ব্যাপারটা অ্যাকচুয়ালি এরকম না। সো ওই সেন্সে ইউ নিড টু অ্যাকচুয়ালি হ্যাভ ইউনো কোরাম টু অ্যাকচুয়ালি ক্রিয়েট দোজ সিচুয়েশনস যেখানে ইউর গোয়িং এগেনস্ট আ ম্যানেজার, বা এমন কিছু একটা করতেছি, মানে সংঘবদ্ধ কিছু বিষয় থাকে ওখানে। একজন ওয়ান অফ কিছু একটা করে অনেক কিছু ঘটনা ঘটাতে পারে না। ইট হ্যাজ টু বি আ কালেকটিভ থট প্রসেস, যে কয়েকজন মিলে সিমিলার একটা সেন্টিমেন্ট নিয়ে চিন্তা করতেছে, ম্যানেজারের কিছু তাদের পছন্দ হচ্ছে না, এন্ড দেন থিংস স্টার্টস টু গো সাউথ। বাট এই টিমটার মধ্যে বা স্কোয়াডটার মধ্যে আই ডোন্ট রিয়েলি সি মানে ওরকম একটা সিচুয়েশন যেখানে তারা একসঙ্গে সংঘবদ্ধ হয়ে ইউনো ম্যানেজারের এগেনস্টে কিছু একটা চিন্তা ভাবনা করবে বা বলবে। হোয়াট আই ফিল ইজ দ্যাট তারা বেসিক্যালি ওই ভাইবস ড্রিভেন হয়েই এতদিন পর্যন্ত, না মানে যা বেসিক্যালি করতো সেটা করেই দে গট দ্য সাকসেস, এন্ড দেন হঠাৎ করেই ওয়েন দে গেট দ্য পুশ, এখানে কিন্তু দে লুক ফর সলিউশনস এজ ওয়েল, মানে দে লুক অ্যাট দ্য ম্যানেজার, দ্য কোচিং স্টাফ ফর সলিউশনস, যে আচ্ছা হোয়াট ক্যান বি ডান। সো ওইদিকে তাকায় যদি কোনো রেসপন্স না পায়, তখন থিংস মাইট গো দি আদার ওয়ে। অ্যান্ড এদের মধ্যে অনেক কিন্তু অ্যাসপিরেন্স আছে, আর লট অফ ভ্যারিয়েবলস আর ইন দিস কারেন্ট স্কোয়াড, যারা হচ্ছে চ্যাম্পিয়ন্স লিগ থাকলে বোধহয় থাকবে, না থাকলে নাও থাকতে পারেন। দ্য ক্লাব মাইট ইভেন লেট দেম গো যদি ইউনাইটেড চ্যাম্পিয়ন্স লিগ না পায়।